আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি সিআরটি টিভি এসেছে। যে সমস্যাটির জন্য টিভিতে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন, টিভিটি অটো চার্জ হচ্ছে কিন্তু কোনো চ্যানেল স্টোর হচ্ছে না। শুধুমাত্র এক ধরনের দাগ দাগ এসে চলে যাচ্ছে, আবার আসছে, চলে যাচ্ছে, আসছে, এরকম হচ্ছে। কিন্তু দেখুন এখানে চ্যানেল যে স্টোর হবে, এখানে 1 2 3 4 এভাবে যেগুলো চ্যানেল ধরবে সেগুলো সেভ হবে বা স্টোর হবে, সেগুলো কিন্তু হচ্ছে না। 0 0ই রয়েছে, অটো চার্জ কিন্তু হয়ে যাচ্ছে। অটো চার্জটি শেষ হওয়ার পরে দেখুন ব্লু স্ক্রিন এবং ওই রকম দাগ দাগ এসে কিন্তু স্ক্রিনটি লাফালাফি করছে। দেখুন চ্যানেল যদি আমি চেঞ্জ করি, কোনো চ্যানেল কিন্তু চেঞ্জ হচ্ছে না। আসলে অটো চার্জ দেওয়া হয়েছে, অটো চার্জে কোনো চ্যানেল সেভ হয়নি, কাজেই চ্যানেলও চেঞ্জ হচ্ছে না। কিন্তু আমি নাম্বার দিয়ে যদি চেঞ্জ করি তাহলে চেঞ্জ হবে হয়তো। দেখুন আমি 8 নাম্বার দিলাম, তাও একই অবস্থা। যে চ্যানেলে দিলাম তাও একই অবস্থা। আমি ডিশ লাইনটি যদি খুলে দিই টিভি থেকে, দেখুন ডিশ লাইন খুলে দিয়েছি, লাফালাফি কিন্তু বন্ধ হয়ে গেছে। ডিশ লাইনটি খুলে দিয়েছি, মেনু লেখা দেখুন, মেনু লেখা এসেছে কিন্তু কোনো লাফালাফি নেই। কিন্তু আবারও যদি আমি ডিশ সংযোগটি টিভিতে লাগিয়ে দেই তাহলে কিন্তু টিভিটি আবারও দেখুন, আবারও ডিশ সিগন্যাল পাচ্ছে কিন্তু কোনো ছবি আসছে না। এক ধরনের দাগ দাগ এসে কিন্তু চলে যাচ্ছে, স্ক্রিনটি লাফালাফি করছে। সমস্যাটি সমাধান করার জন্য আমি টিভিটি খুলে নিয়েছি। আর এই সমস্যাটি আমরা সচরাচর পেয়ে থাকি। সমস্যাটি প্রবলেমটি হয়ে থাকে, এই যে দেখছেন ডাইভার ট্রান্সফরমার থেকে এখানে দেখুন একটি ট্রানজিস্টর আছে 2483 সম্ভবত, হ্যাঁ 2483। এই ট্রানজিস্টরের লাইনে কিছু রেস্টেন ব্যবহার করা হয়েছে এবং রেস্টেন দিয়ে এই যে আমাদের সিস্টেম জঙ্গল যে আইসিটি আছে, আইসিতে গিয়েছে লাইনটি। এবং এই আইসির সাথে আরও কিছু এই যে এদিক দিয়ে ক্যাপাসিটার আছে। এই ক্যাপাসিটারগুলো আবার আছে আপনার এই যে রেস্টেনগুলো আছে, এই রেস্টেনগুলো যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ আপনারা দেখবেন এই আইসিটি ডায়াগ্রাম যদি আপনারা গুগলে সার্চ দিয়ে বের করেন তাহলে এইচ আউট, তারপরে এইচ এফসি, তারপরে এই যে দেখুন এখানে 2টি ট্রানজিস্টার আছে 18 15। এই ট্রানজিস্টারগুলোর সাথে যে রেস্টেনগুলো আছে অথবা ট্রানজিস্টারের লাইন যদি মরিচে ধরে কেটে থাকে, এ ধরনের সমস্যা পেয়ে থাকি। আইসি থেকে তো সব কিছু কন্ট্রোল করা হয়েছে, আইসি থেকে তো হতেই পারে, এটা স্বাভাবিক। আর এই আইসি থেকেই আবার একটি লাইন চলে গিয়েছে আমাদের এই ফ্লাইব্যাগ থেকেও সমস্যাটি, ফ্লাইব্যাগ সেই লাইন থেকেও সমস্যাটি হতে পারে। যে লাইনগুলো বা যে পার্টসগুলো আমি বললাম, সাধারণত এইগুলো থেকেই সমস্যাগুলো হয়ে থাকে। আর কোথায় থেকে এই টিভিতে কোথায় থেকে সমস্যাটি হচ্ছে সেটি দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন। আশা করছি আমি আপনাদের চেষ্টা করব কাজটি দেখানোর ভালোভাবেই। সমস্যাটি সমাধান করার জন্য আমি প্রথমে কিছু ভোল্টেজ পরিমাপ করে নিচ্ছি। দেখুন বি প্লাস 112, ওকে। ভার্টিক্যাল 27 ভোল্ট, ওকে। রেগুলেটর যে ভোল্টেজগুলো সিস্টেম জঙ্গল আইসিতে 12 ভোল্ট থেকে রেগুলেটর হয়ে 5 ভোল্ট 8 ভোল্ট হয়েছে, সেই ভোল্টেজটি 11.5, ওকে। সাউন্ড আইসির ভোল্টেজ 15.6, ওকে। বি প্লাসে ফ্লাইব্যাগে ভোল্টেজ যাচ্ছে কিনা দেখুন, 112।
আউটপুটের যে লাইনটি ফ্লাইব্যাকে গিয়েছে আউটপুট থেকে, আউটপুটের মাঝখানের যে পিনটি, এখানে কিন্তু ডিজিটাল মিটারে, আমার এই মিটারে ভোল্টেজ দেখায় না, অ্যানালগ মিটারে দেখায়। যাকে ভোল্টেজটি পরে দেখাচ্ছি আমি। ভার্টিক্যাল আইসিতে 26.7, ওকে। এই পাশেও কিন্তু 26.7, ওকে। ড্রাইভার ট্রান্সফরমারে 16.9, ওকে। ড্রাইভার ট্রান্সফরমারের এই পাশে ডিজিটাল মিটারে কোনো ভোল্টেজ কিন্তু দেখাচ্ছে না, এই পাশে দেখাচ্ছে 16.9, তো এই পাশে ডিজিটাল মিটারে ভোল্ট দেখাচ্ছে না। ড্রাইভার ট্রান্সফরমারের ভোল্টেজটি একটু অস্বাভাবিক দেখাচ্ছে, এই জন্য আমি একটি অ্যানালগ মিটার নিয়েছি। মিটারটি দেখুন 50 ভোল্টে সিলেক্ট করে নিয়েছি ড্রাইভার ট্রান্সফরমারের ভোল্টেজটি পরিমাপ করার জন্য। এবং আমি ড্রাইভার ট্রান্সফরমার দেখুন, এখানে আছে 16, এখানে আছে 45, এখানে আছে 16, এখানে আছে 45। এটা কিন্তু আমার ডিজিটাল মিটারে ভোল্টেজটি দেখায়নি, কিন্তু এই দেখুন এই 16 পিন থেকেই কিন্তু এখানে কয়েল হয়ে এই প্রান্তে এসেছে। এখানে 16 দেখাচ্ছে, এখানে 16, 17 এরকম দেখায়, কিন্তু এখানে দেখাচ্ছে 45, অনেক বেশি দেখাচ্ছে। আচ্ছা, একটি ভোল্টেজ অলরেডি অস্বাভাবিক আমি পেয়ে গেছি, ড্রাইভার ট্রান্সফরমারের ভোল্টেজ দেখুন, এখানে কোনো ভোল্টেজ দেখাচ্ছে না, আর এখানে দেখুন দেখাচ্ছে 16.7। টিউনার বক্সে যদি আমি ভোল্টেজগুলো দেখাই, দেখুন এখানে 4.2 দেখাচ্ছে এসি ভোল্টেজ। এসি ভোল্টেজ থাকবে 2.4 এরকম বেশি দেখাচ্ছে। ট্রেনিং ভোল্টেজটা আপ ডাউন হবে। ব্যান্ড ভোল্টেজ যে ব্যান্ডে দেওয়া আছে সেই ব্যান্ডে দেখাবে 1, 2, 3, তিনটি ব্যান্ড, তার মধ্যে হাই ব্যান্ডে দেওয়া আছে, হাই ব্যান্ডে ভোল্টেজ দেখাচ্ছে, আর বাদ বাকি দুইটি দেখাচ্ছে না। আচ্ছা, 5 ভোল্ট দেখাচ্ছে ইনপুট ভোল্টেজ টিউনার বক্সের, 5 ভোল্ট ঠিক আছে। এখানে আইএফতে কোনো ভোল্টেজ দেখাবে না। সিস্টেম আইসিতে যদি ভোল্টেজগুলো দেখি, 5.1, 5.1, মেমোরিতে 5.1, ডাটা ভোল্টেজ মেমোরিতে ঠিক আছে। 17 নম্বর পিনে 8.1 ভোল্ট ঠিক আছে। ছত্রিশ নম্বর পিনে 5 ভোল্ট ঠিক আছে। ক্রিস্টালের পাশে দেখুন এখানে সিস্টেমের কিছু কাজ করানো হয়েছে, এখানে কিন্তু 3.1 ভোল্ট প্রেজেন্ট আছে, এই ভোল্টেজটিও ঠিক আছে। সিআরটি টিভির কাজ করার জন্য করতে হলে আমাদেরকে ভোল্টেজের উপর নির্ভর করতে হয়, বা ইলেকট্রনিক্সের বেশ সব কাজেই আমাদেরকে ভোল্টেজ পরিমাপ করে কোথায় কত ভোল্টেজ মানে সন্দেহজনক বা কম হচ্ছে বা বেশি হচ্ছে তার উপরে নির্ভর করে কিন্তু আমাদের টিভির সমস্যাগুলো ধরতে হয়। তারপরে সমস্যাটি কোন সেকশনের এটা তো অবশ্যই জানতে হবে, সেকশন অনুযায়ী আমাদের কাজ করতে হবে, তা না হলে তো আমরা কাজে সাকসেস হব না। যেমন ধরুন আমার এই টিভিতে আমি কিন্তু সকল ভোল্টেজ পরিমাপ করার পর সব ভোল্টেজ আমার কাছে ঠিক মনে হয়েছে, শুধু একটি ভোল্টেজ ডিফারেন্স মনে হয়েছে। দেখুন ড্রাইভার ট্রান্সফরমার এখানে আছে 16 ভোল্ট, এখানে থাকবে হয়তো 16 বা 17, হালকা ডিফারেন্স হবে, কিন্তু এখানে ডিফারেন্স হচ্ছে অনেক, 45 ভোল্ট। এখানে দেখাচ্ছে 16 ভোল্ট, এখানে দেখাচ্ছে
45 ভোল্ট, অনেক ডিফারেন্স। এই ভোল্টেজটি কেন বেশি হচ্ছে এই জিনিসটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে, সার্কিটে কোথায় কোন প্রবলেম আছে। প্রথমত আমি দেখে নেব সার্কিটটি ওয়াটার ড্যামেজ আছে কিনা, বা কোনো লাইন কাটা আছে কিনা, বা ওই লাইনে কোনো পার্টস নষ্ট আছে কিনা। সার্কিটটি আমি খুবই সুন্দর করে দেখে নিলাম। সার্কিটের উল্টা পাশে কোনো লাইন কাটা নেই। ড্রাইভার ট্রান্সফরমারের এই পিনটিতে দেখুন আমি ভোল্টেজটি সমস্যা পেয়েছি। এই পিনটি সাথে সংযুক্ত আছে, দেখুন এখানে একটি রেজিস্ট্যান্স আছে, এখানে একটি ট্রানজিস্টর আছে 2383। এই দুইটি পার্টসই কিন্তু এই লাইনটির সাথে সংযুক্ত আছে। 2383 ট্রানজিস্টর, আর এখানে একটা রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্স দিয়ে এখানে আবার একটি সিরামিক দিয়ে কিন্তু নেগেটিভে সংযুক্ত দেওয়া আছে। আর এই ট্রানজিস্টরের একটি পিন কিন্তু নেগেটিভে চলে গেছে, আর আরেকটি পিন যেটি বেসটি কিন্তু চলে গেছে, দেখুন এদিক দিয়ে। আইসিতে চলে গেছে কিন্তু, অর্থাৎ আইসি থেকে এই ট্রানজিস্টরের বেজের সিগন্যালটি আসার পরে এই ট্রানজিস্টর দিয়েই কিন্তু ড্রাইভার ট্রান্সফরমারটি কাজ করানো হয়েছে, বা ড্রাইভার ট্রান্সফরমারটি অন করানো হয়েছে। আমরা প্রথমেই দেখে নেব, অনেক সময় দেখা যায় লাইন ক্লিয়ার আছে কিন্তু পার্সের ঠ্যাং মরিচা ধরে থাকে। আমি আগে পার্সগুলো পরিমাপ করব, পরে আগে মরিচা ধরে কোনো ঠ্যাং ক্ষয় হয়ে ডিসকানেক্ট হয়ে আছে কিনা এগুলো আমাকে দেখে নিতে হবে ভালো করে। অনেক সময় ছোট সমস্যার কারণে, ছোট ভুলের কারণেই আমাদেরকে অনেক সময় টিভির সার্কিটে কাজ করতে হয়, ঘাটাঘাটি করতে হয়, তারপরেও কিন্তু সমাধান হয় না। দেখুন এখানে ওয়াটার ড্যামেজ আছে ট্রানজিস্টরটির নিচে, দেখুন অলরেডি একটি ঠ্যাং কিন্তু ওয়াটার ড্যামেজ, আপনারা দেখতে পাচ্ছেন কি না। দেখুন ট্রানজিস্টরটি অলরেডি ওয়াটার ড্যামেজ কিন্তু এখানে হয়েছে। তারপরে দেখুন অলরেডি এখানে একটি সিরামিক আছে 392, 500 ভোল্ট খুলে আসলো এখান থেকে। এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এটিও কিন্তু মরিচা ধরা ঠ্যাংগুলো দেখুন। ট্রানজিস্টরটি এখানে জং ধরা থাকলেও ট্রানজিস্টরের ঠ্যাংটি কিন্তু অক্ষত আছে। ট্রানজিস্টরটি উল্টা পাশে আমি পরিমাপ করে নিচ্ছি। আর একটি এই যে সিরামিক 392, 500 ভোল্ট, এটি আমি একটু লাগিয়ে তারপর টিভিতে লাইন দিয়ে দেখব আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। নিচের দিকে নেগেটিভ ধরে দুইটি পিন শো করলো, মাঝখানে নেগেটিভ ধরে অন্য দুইটি পিন কিন্তু শো করছে না। এভাবে বুঝতে পারলাম আমাদের ট্রানজিস্টরটি পরিমাপে কিন্তু ঠিক আছে। আসলে অনেক সময় পার্টসগুলো পরিমাপে ঠিক থাকার পরেও কিন্তু কাজের সময় গিয়ে কাজ করে না। আসলে ইলেকট্রনিক্স কাজ এতটাই ক্রিটিক্যাল যে অনেক সময় রোগ ধরা খুবই কঠিন হয়ে পড়ে। যে সিরামিকটির ঠ্যাং মরিচা ধরে খুলে এসেছে, আমি একটি সেম সিরামিক কিন্তু নিয়ে নিয়েছি এবং এটি সার্কিটে লাগিয়ে নিচ্ছি। দেখুন এই যে আমাদের ড্রাইভার ট্রান্সফরমার, এখান থেকে এখানে যে রেজিস্ট্যান্সটি এসেছে, রেজিস্ট্যান্সের এইখান থেকে এইখানে দেখুন
সিরামিকটি লাইন হয়েছে, এই কানেকশনটি কিন্তু নেগেটিভ। দেখুন এটি একই লাইন, এটা ওয়াটার ড্যামেজের কারণে লাইনটি এরকম হয়েছে। এখান থেকে এখানে একই লাইন, অর্থাৎ এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ। টিভিতে আমি পাওয়ার সংযোগটি দিয়ে নিয়েছি। দেখুন B+ 112। আমরা তখন ভোল্টেজটি কম এই সমস্যা পেয়েছিলাম ড্রাইভার ট্রান্সফরমারে। এখানে দেখুন 17.4, এখানে দেখুন 16.4। তখন কিন্তু এখানে কিন্তু ভোল্টেজটি ছিল বেশি ছিল, 45 ভোল্ট ছিল। এখন কিন্তু 16.5, এখানে 17.4। আর তখন কিন্তু ডিজিটাল মিটারে আমাদের এই ভোল্টেজটি দেখায়নি, দেখিয়েছে অ্যানালগ মিটার। দেখুন এখন ডিজিটাল মিটারেও কিন্তু ভোল্টেজটি দেখাচ্ছে। আমি যদি সিরামিকটি একটি ঠ্যাং ওপেন করে নিই, তাহলে দেখতে পাচ্ছি, দেখুন এখানে আছে 17.0, এখানে আছে। আমাদের ডিজিটাল মিটারে কিন্তু আবারও ভোল্টেজটি দেখাচ্ছে না। আর এই সিরামিকটি যদি আমি কানেকশনটি লাগিয়ে দিই, দেখুন আমাদের ডিজিটাল মিটারে কিন্তু ভোল্টেজটি চলে এসেছে। তাহলে আমরা এই ভোল্টেজটি সমাধান পেয়ে গেছি। এই সিরামিকটি ঠ্যাং মরিচা ধরেছিল, ডিসকানেক্ট হয়েছিল আমাদের সার্কিট থেকে, যার কারণে কিন্তু এই সমস্যাটি হয়েছে। সিরামিকের আমি পিনটি ঝালাই করে দিচ্ছি আবারও। সিরামিকগুলো হাই ভোল্টেজের, 500 ভোল্ট হাই ভোল্টেজ PF ও বলা হয় এগুলোকে। টিভির প্রায় সম্পূর্ণ সার্কিটে আমরা ভোল্টেজ পরিমাপ করে এই ড্রাইভার ট্রান্সফরমারের ভোল্টেজটি সমস্যা পেয়েছিলাম এবং সমস্যাটি সমাধান করেছি। এখন আমাদের চেকিং করার সময় ডিশ লাইনটা আমি লাগিয়ে নিচ্ছি এবং দেখব আমাদের স্ক্রিনের ছবি ঠিক আসে কি না, আগের মতো সমস্যা আছে, এটি আমাদের এখন দেখার বিষয়। টিভিতে সংযোগ দিয়ে নিয়েছি। দেখুন অলরেডি আমাদের টিভিতে কিন্তু ছবি চলে এসেছে। যে সমস্যার জন্য টিভিটি আমাদের কাছে এসেছিল, ছবি আসছিল না, ডিসপ্লে লেখা কিন্তু ক্লিয়ার ছিল, ডিশ লাইন সংযোগটি দিলেই কিন্তু লাফালাফি করছিল। প্রাথমিকভাবেই সাধারণত আমাদের সমস্যাটি মনে হতে পারে চ্যানেল বক্স সমস্যা, অথবা চ্যানেল বক্সের আশপাশ কোনো পার্টস সমস্যা হতে পারে, বা আইসি থেকে সমস্যা হতে পারে। আসলে টিভিতে একই রকম সমস্যা অনেক পার্টসের থেকে হয়। আমাদের একটু বোঝার ভুলের কারণে কিন্তু আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে যেতে পারে। সঠিক রোগ বা সঠিক সমস্যা সমাধান করার জন্য সঠিক জায়গায় হাত দিতে হবে। এই অভিজ্ঞতাগুলো আমাদেরকে তৈরি করে নিতে হবে। আরেকটি বিষয়, আমি যেভাবে পার্টস খুলছি, লাইন থাকা অবস্থায় পার্টসটি খুলে লাইন দিচ্ছি, আবার লাইন থাকা অবস্থায় লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কখনোই এই যে দেখুন ফ্লাইব্যাগের পাশে যে বুস্টারগুলো আছে, এই বুস্টার সিরামিকগুলো বা বুস্টার ক্যাপাসিটারগুলো, এগুলো কিন্তু হাই ভোল্টেজ PF এগুলা কিন্তু কখনোই আপনারা খুলে টিভিতে সংযোগ দিবেন না। কারণ এই বুস্টার ক্যাপাসিটার খুলে যদি আপনারা সংযোগ দেন, তাহলে কিন্তু এই ফ্লাইব্যাগে হাই ভোল্টেজ হয়ে যাবে। আর হাই ভোল্টেজ হয়ে গেলে কিন্তু আমাদের হিটার ভোল্টেজগুলো বেড়ে গিয়ে আমাদের পিকচার টিউব কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এটি একটি বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, আমাদের সময়ের মতো সময় যাবে, কাস্টমারের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। দেখুন আমাদের টিভিতে কিন্তু ছবি চলে এসেছে এবং অটো চার্জ দেওয়ার পরে কিন্তু প্রতিটি চ্যানেল স্টোর হচ্ছে। দেখুন 9, 10, 11, 12 প্রতিটি চ্যানেল কিন্তু সেভ হচ্ছে। প্রথম যখন অটো চার্জ দেখিয়েছিলাম তখন কিন্তু সেভ হচ্ছিল না।
আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, কতটুকু বোঝাতে পেরেছি জানি না। দেখুন আমাদের টিভিতে কিন্তু ছবি এখন ক্লিয়ার আছে, চকচকা আছে, এবং চ্যানেলগুলো সব স্টোর হয়েছে, সব চ্যানেল ক্লিয়ার আছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।